হাই গাইস, ওয়েলকাম টু AFJA স্টাডি। আজকে আমরা জানব ইংরেজি সি লেটারটির উচ্চারণ কখন ক হয় এবং কখন দন্তের স বা স হয়। যেমন CAR কার, এখানে সি এ উচ্চারণ হয়েছে ক। আবার CENTRE সেন্টার, এখানে সি এর উচ্চারণ দন্তের স হয়েছে। তো এটা কখন হয় বা এর কোনো নিয়ম রয়েছে কি? আমি বলবো হ্যাঁ। আজকের পর থেকে আশা করি সি এর উচ্চারণ কখন ক হয় বা দন্তের স হয় সেটি নিয়ে সমস্যায় পড়বি না। তো চলো সংক্ষেপে সেই নিয়মগুলি দেখে নিই। আমরা জানি ইংরেজিতে মোট 26টি লেটার রয়েছে এবং 3 নাম্বার লেটারটি হলো সি। সাধারণত সি এর পরে ইংরেজি 5টি ভাওয়েলের মধ্যে ই, আই এবং সেমি ভাওয়েল ওয়াই বসলে সি এর উচ্চারণ দন্তের স বা স এর মতো হয়। যেমন PEACE পিস, এখানে সি এর উচ্চারণ দন্তের স হয়েছে। আবার CINEMA সিনেমা, এখানে লক্ষ্য করো সি এর পরে আই রয়েছে এবং সি এর উচ্চারণ দন্তের স হয়েছে। FANCY ফ্যান্সি, এখানে দেখো সি এর পরে ওয়াই রয়েছে, তাই সি এর উচ্চারণ দন্তের স হয়েছে। আবার CENTRE সেন্টার, এখানেও লক্ষ্য করো সি এর পরে ই রয়েছে, তাই সি এর উচ্চারণ দন্তের স হয়েছে। সি লেটারটির পরে যখন EI এবং সেমি ভাওয়েল ওয়াই বসবে তখনই সি এর উচ্চারণ দন্তের স হবে। তো কখন দন্তের স হয় ক্লিয়ার হলো। এরপর আমরা জানবো সি এর উচ্চারণ কখন ক হয়। সি এর পরে যদি ভাওয়েল এ ও ইউ এবং কনসোনেন্ট এল আর দুটি বসে তাহলে সি এর উচ্চারণ ক হবে। যেমন CAR কার, এখানে সি এর পরে এ হয়েছে, তাই সির উচ্চারণ হলো ক এর মতো কার। পরের উদাহরণটি দেখো ARTICLE আর্টিকেল, এখানে সি এর পরে এল রয়েছে, তাই এখানে সি এর উচ্চারণ হয়েছে ক এর মধ্যে আর্টিকেল। পরের ওয়ার্ডটি দেখো CONDUCT কন্ডাক্ট, এখানে সি এর পরে ও রয়েছে এবং সি এর উচ্চারণ ক এর মতো হয়েছে। এবং পরের ওয়ার্ডটি দেখো CUCUMBER কিউক্যাম্বার, এখানে সি এর পরে ইউ রয়েছে এবং তাই সি এর উচ্চারণ ক হয়েছে। এবং সবশেষ উদাহরণ দেখো CRIME ক্রাইম, এখানে সি এর পর আর রয়েছে, তাই সি এর উচ্চারণ ক হয়েছে। ঠিক আছে, তো ক্লিয়ার হলো। 3 নাম্বার রুলসটা হলো কোনো ওয়ার্ডে যখন ডাবল সি হয়, পরপর দুটো সি হয়, তখন সি এর উচ্চারণ ক হয়। যেমন ACCOUNT অ্যাকাউন্ট, আবার ACCORDING অ্যাকর্ডিং। ঠিক আছে, তো আজকে এই ছিল আলোচনার বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দাও। এরপর সাক্ষাৎ হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।